হে গাইস, দিস ইজ রুদ্র। আজকে একটা কন্টেন্ট নিয়ে এসেছি আপনাদের কাছে, সেটা হচ্ছে আমি ছোটবেলায় যে কবিতাগুলো পড়তাম আমি বা আপনারা, সেই কবিতাগুলোকে র্যাপের সুরে বলা যায় কিনা সেটা একটা ছোট্ট চেষ্টা করেছি, এবং দুটোই ছিল ফার্স্ট অ্যাটেম্প, কারণ এখন রাত অলমোস্ট 4টা 25 বাজে। সো আমি একবারের বেশি ট্রাই করতে পারি নাই, তাহলে আমার বাবা বা আশপাশের লোকজন আমাকে ধরে পিটাতো। অ্যান্ড দিস ইজ জাস্ট এ লাইক কনসিডার ইজ এট এ জোক, হ্যাঁ, কারণ আমার পেজের নামই শীত পোস্টিং। সো এটাকে সিরিয়াসলি কেউ নেবেন না, আর কেউ অফেন্ডেড হওয়ার দরকার নাই, আমি জাস্ট মানে মজা করি যে জিনিসটা কেমন লাগে। সো লেটস হোপ ইউ গাইজ উইল এনজয়। কাজরা দিদি লিখেছেন যতীন্দ্রমোহন বাগচি। বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে কই, মাগো আমার ষোলো গলা কাজরা দিদি কই, পুকুর ধারে লেবু তলে টোকায় টোকায় জোনার জলে, ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই, মাগো আমার বোনের কাছে কাজটা দিদি কই, সেদিন হতে কেন মা দিদি কেন আর ডাকো, দিদির কথায় আঁচল দিয়ে মুক্তি কেন ঠাকো, খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি, তখন ওভার থেকে কেন মা আর দিদি আসে ডাকো, আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো, বলো মাদি কোথায় গেছে আসবে আবার কবে, কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে, দিদির মতো ফাঁকি দিয়ে আমি যদি লুকাই গিয়ে, তখন তুমি ঘরে কেমন করে রবে, আমিও নাই দিদিও নাই কেমন মজা হবে, ভুই চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল, মারাস নে মা পুকুর থেকে আনবি যখন জল, ডালিম গাছের ফাঁকে ফাঁকে ধুলি কি লুকিয়ে থাকে, উড়িয়ে তুমি দিও না মা ছিটতে গিয়ে ফল, দিদি এসে ছুটবে যখন বলবে কি মা বল, বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, এমন সময় মাগো আমার কাজটা দিদি কই, লেবুর ধারে পুকুর পারে ঝিঝি ঢাকে ঝোপে ঝাড়ে, ফুলের গন্ধে ঘুম আছে না তাই তো জেগে রই, রাত্রি হলো মাগো আমার খাজনা দিদি কই। আসমানি লিখেছেন জসীমউদ্দিন। আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও, রহিমউদ্দিন ছোট্ট বাড়ি রসুলপুরে যাও, বাড়ি তো নাই পাখির বাসা বেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি, একটুখানি হাওয়া দিলে ঘর নড়বড় করে, তারই তলে আসমানিরা থাকে বছর ভরে, বেশি ভরে পায় না খেতে বুকে কখন হার, শান্তি দিচ্ছে অনাহার কদিন গেছে তার, বৃষ্টি তাহার মুটি হতে হাসি প্রদীপ রাশি, থাবড়ে নিয়ে দিচ্ছে দেখো দারুণ অভাবাসী, পরনে তার সতেক তালির সতেক ছেঁড়া বাস, সোনালি তার গাবরণে করছে উপহাস, গোমর কালো চোখ দুটিতে নাই কৌতুকে হাসি, সেখান দিয়ে গড়িয়ে পড়ে অশ্রু রাশি রাশি, বাঁশির মতো শুটি গলার ক্ষয় হলো তাই কেঁদে, হয়নি সুযোগ লয় সে শিশুর গানে সুরে বেঁধে, আসমানিদের বাড়ির ধারে পদ্ম পুকুর ভরে, ব্যাগের চানা শ্যাওলা পানা কিল বিল বিল করে, ম্যালেরিয়ার মশক সে থা বিষ গুলেছে চলে, সেই জলেতে রান্না খাওয়া আসমানিদের চলে, বেশি তাহার দুছে পিলই নিতু যে যে জ্বর, বৈদ্য ডেকে অসুখ করে পয়সা নাহি আর,